নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের অ্যানিমেল লাভার ক্লাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে তোমাদের আমি জানাবো যে মার্কেটে কাকাতুয়া পাখির প্রাইস কত চলছে। ককটেল পাখি না, কাকাতুয়া পাখি। কারণ কাকাতুয়া ভারতের খুবই একটি জনপ্রিয় পাখি, আর এই পাখিটি বেশিরভাগ লোকে পালন করে। এদের এরা খুব মস্তি করে, এরা খুব বাড়িতে মস্তি করে, বাচ্চা শিশুর মতন এরা খুব বাড়িতে খুব ভালোভাবে থাকে। আর তার সাথে খুব ভালো একটা পেট। তো আর সবথেকে বড় কথা, এই পাখিগুলি খুব দারুণ কথা বলে। আর শুধু কথা বললেই তো হবে না, কারণ পাখিগুলির দামও খুব দারুণ। তাই মার্কেটে এই পাখিগুলি আপনি দেখতে পারবেন না। তো মার্কেটে এই পাখিগুলো ওঠেই না। যদি আপনি এই পাখিগুলি নিতে চান তাহলে কী করে নিতে পারবেন আর কত পাখিগুলির প্রাইস চলছে, তো এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি এই ভিডিওতে দেখাচ্ছি যে ভারতের মার্কেটে কত ধরনের কাকাতুয়া পাখি পাওয়া যায় আর তার প্রাইস কত টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এটি বন্ধুরা আমি যেহেতু আমি বিভিন্ন ধরনের মার্কেটে আমি ভিজিট করি, তাদের সেলারের সাথে বিভিন্ন রকম কথা হয়। তো সেই বেসে আমি ভিডিওটা বানাচ্ছি। কারণ সব রকম সেলার বন্ধুরা, আপনারা জানেন যে কাকাতুয়া পাখি অনেক দাম হয়ে থাকে, এর প্রচুর দাম হয়ে থাকে, লাখ টাকার উপরে দাম হয়ে থাকে। তাই প্রত্যেক সব সেলার এই পাখি রাখা তাদের সামর্থ্য থাকে না। আর সব যারা কিনছে তাদেরও সামর্থ্য থাকে না। হয়তো সবার শখ থাকে যে কাকাতুয়া পাখি পুষবে, কিন্তু তাদের সামর্থ্য থাকে না, কারণ পাখিগুলির দামই এত। কিন্তু বন্ধুরা, আমি বেশ কিছু সেলারের আমি সাথে কন্ট্যাক্ট করেছি যারা এই পাখি বিক্রি করে থাকে, কিন্তু আপনি মার্কেটে পাবেন না। যদি আপনি আগের থেকে অর্ডার দেন তাহলে তারা এনে দিতে পারবে। তো আপনি যদি পাখিগুলি নিতে চান তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনি যেই মিউটেশনের কাকাতুয়া চাচ্ছেন, আমি সেই সেলারে আপনার নাম্বারটা দিয়ে দেবো। তো যদি আপনি শুধুমাত্র দাম জিজ্ঞেস করতে চাচ্ছেন তাহলে আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আমি পুরোপুরি দাম দেখিয়ে দেবো, 12খানা থেকে 10খানা 10 থেকে 12খানা মিউটেশন যেটা পাওয়া যায় আমাদের ভারতবর্ষে, সবকটার দাম দেখিয়ে দেবো। আর যদি আপনি সত্যি নিতে চান তাহলেই আপনি কন্ট্যাক্ট নাম্বারটা নেবেন, কারণ এইগুলো যেহেতু দামি পাখি আর সেলাররাও তাহলে বিরক্ত হবে। দাম যদি আপনার জানা হয় তাহলে আপনি ভিডিওটা দেখুন সম্পূর্ণ। আপনার 1% কাকাতুয়া পাখির সম্বন্ধে দাম আমি ঠিকঠাক দাম বলবো যে এখন মার্কেটে কী প্রাইস চলছে। তো বন্ধুরা, চলো বেশি কথা না বলে শুরু করে নেওয়া যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে খুবই একটা আমার ফেভারিট যেটা আছে মুলাক্কাম কাকাতু। তো তোমাদের সামনে দেখাবো মুলাক্কাম কাকাতু আর এখন কত প্রাইস চলছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, শুরু করে দিই আজকের ভিডিও। দেখা যাক ভারতের মার্কেটে কাকাতুয়া পাখির প্রাইস কত চলছে। বন্ধুরা, সারা বিশ্বে মোট 21টি প্রজাতির কাকাতুয়া পাখি দেখতে পাওয়া যায়, কিন্তু ভারতের বাজারে আপনি মোট 12টি প্রজাতির কাকাতুয়া পাখি দেখতে পারবেন। কাকাতুয়া পাখি সবচেয়ে কম দামের একটি পাখি কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে 70,000 টাকার থেকে, আর সর্বোচ্চ একটি পাখির দাম হয়ে থাকে সেটা হচ্ছে 10 লাখ টাকারও বেশি। তো আপনি বুঝতে পারছেন, তাহলে এক পেয়ার পাখি কিনতে গেলে আপনাকে 20 লাখ টাকা পর্যন্ত গুনতে হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক কাকাতুয়া পাখির ভারতের বাজারে কত কী দাম চলছে। সবার প্রথম যে পাখিটির নাম আসে সেটি হচ্ছে আমনীলা কাকাতুয়া। আমনীলা কাকাতুয়া এই পাখিটি পুরো সাদা রঙের হয়ে থাকে আর মাথায় খুব সুন্দর একটি ঝুঁটি থাকে, যার জন্য একে দেখতে খুব সুন্দর দেখায়। আর পাখিগুলি মানুষের সাথে মজা করতে খুবই পছন্দ করে। তো এই পাখি একটা পাখির দাম আপনার 1.5 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত খরচ করতে হতে পারে একটা পাখি কিনতে। আর আপনি যদি এক পেয়ার পাখি নেন তাহলে 3 লাখ থেকে 3.5 লাখ টাকার মধ্যে আপনি এক পেয়ার আমনীলা কাকাতুয়া পাখি পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যাওয়ার আগে প্রথমে একটু বলে রাখি, অনেকেই কাকাতুয়া আর ককাটেল দুটো পাখির মধ্যে খুবই গুলিয়ে ফেলে। তো প্রথমেই বলি যে দেখুন, বাঁ দিকে যে পাখিটি আছে সেটা হচ্ছে কাকাতুয়া পাখি, এগুলো একটু বড় সাইজের হয়ে থাকে। আর ডান দিকে যে পাখিটি আছে সেটা হচ্ছে ককটেল পাখি, যেটাকে আমরা ককাটেল বলি। আর কাকাতুয়াকে ইংলিশে বলে ককাটু, আর এটা ককাটেল। তো অনেকেই মার্কেটে গিয়ে বলে যে কাকাতুয়া পাখির দাম কত। তো যারা জানে না তারা দেখুক, এই যে হচ্ছে এটা ককাটু কাকাতুয়া, আর এই পাখিটির নাম হচ্ছে ককাটেল। তো ককাটেল আর কাকাতুয়ার মধ্যে গোলাবেন না। আর ককাটেল পাখির দাম এখন মার্কেটে কত চলছে আপনারা যদি চান তাহলে আমি একটি নেক্সট ভিডিওতে বলতে পারি যে ককাটেল পাখির মিউটেশন আর তার প্রাইস। তো বন্ধুরা, চলো ভিডিওতে আসা যাক। এই ভিডিওতে আমি জানাচ্ছি যে কাকাতুয়া পাখির কত দাম। এইগুলো হচ্ছে বন্ধুরা ককাটেল পাখি। তো ককাটেল পাখির সাথে কাকাতুয়া পাখিকে আপনি অবশ্যই গোলাবেন না।
আর এই পাখিটি সিটি মারতে খুব পছন্দ করে, তো আপনারা শুনতেই পাচ্ছেন। তো বন্ধুরা, নেক্সট যে কাকাতুয়া পাখিটির দাম আছে সেটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাটু। তো এদের মাথায় যে ঝুঁটিটি থাকে, এই ঝুঁটিটির নাম অনুযায়ী এদের নাম হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাটু। তো এদের দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাটু আর আরেকটা হচ্ছে গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাটু। তো বন্ধুরা, সালফার ক্রেস্টেড কাকাটু একটা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে 80,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত। আর আপনি যদি পেয়ার নেন তাহলে আপনাকে 1,80,000 থেকে 2,20,000 টাকা পর্যন্ত আপনাকে খরচ করতে হতে পারে। বন্ধুরা, এরপরে নেক্সট হচ্ছে গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাটু। তো গ্রেটার মানে বড়, তো আপনারা জানেন। তো এটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়ার একটা বড় ভার্সন। তো তোমরা দেখতে পাচ্ছ যে ওই পাখিটার থেকে এই পাখিটা একটু বড়, আর এদের ক্রেস্টটা একটু বড় হয়। ক্রেস্ট মানে ঝুঁটি, তো ঝুঁটিটা বড় হয়, তাই এই নাম হচ্ছে গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাটু। তো এই পাখিটি এখন বর্তমানে যে প্রাইস চলছে, আপনি একটা নিতে গেলে 1,20,000 টাকা থেকে 1,30,000 টাকার মধ্যে আপনি একটা পেয়ে যাবেন। আর আপনি যদি একটা পেয়ার নিতে চান গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাটু, তাহলে আপনাকে খরচ করতে হবে 2,40,000 টাকা থেকে 2,60,000 টাকা পর্যন্ত। নেক্সট বন্ধুরা, যে কাকাতুয়া পাখিটির নাম বলবো সেটা হচ্ছে গালা কাকাটু। তো গালা কাকাটু আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটা গালা কাকাটু। এদের বুকের সাইডে একটা লাল রঙের খুব সুন্দর দেখায়, এদের এই বুকের সাইডে লাল রঙটা, আর মাথায় সাদা রঙ হয়ে থাকে। পাখিটা একটা মিডিয়াম সাইজের পাখি আর দেখতে খুবই সুন্দর। আর বন্ধুরা, সব কাকাতুয়া পাখি খুব ভালো কথা বলে। আর এটা একটার দাম 70,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। আর আপনি যদি একটা পেয়ার নিতে চান তাহলে তার দাম পড়ে 1,30,000 টাকা থেকে 1,90,000 টাকা পর্যন্ত আপনি এক পেয়ার পেয়ে যাবেন। নেক্সট বন্ধুরা, যে পাখিটির আসছে সেটা হচ্ছে দ্য গ্যাং গ্যাং কাকাটু। তো এই পাখিটি খুবই একটি রেয়ার পাখি আর খুব ছোট একটি কাকাতুয়া পাখি, কিন্তু ছোট হলেও কি এর দামটা ছোট না, এর দামটা অনেকটাই বড়, মানে অনেকটাই বেশি। তো একটা গ্যাং গ্যাং কাকাতুয়া যদি আপনি কিনতে যান তাহলে আপনাকে খরচ করতে হবে 2,50,000 টাকা থেকে 3 লাখ টাকা পর্যন্ত। আর আপনি যদি এক পেয়ার গ্যাং গ্যাং কাকাতুয়া কিনতে যান তাহলে আপনাকে খরচ করতে হবে 5 লাখ টাকা থেকে 6 লাখ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, নেক্সট আসছে সব থেকে দামি কাকাতুয়ার মধ্যে 3 নম্বরে এটি আসে। তো এটি হচ্ছে বন্ধুরা ব্ল্যাক পাম কাকাটু। তো এটি পুরো বিশ্বে খুব কম পরিমাণে এটি আছে, এটি প্রায় লুপ্তপ্রায় কাকাতুয়া পাখি। আর এই পাখিটি যদি আপনি কিনতে চান তাহলে আপনার একটা পিস কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে, তো বন্ধুরা, এক পিস ব্ল্যাক পাম কাকাটু কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে 7 লাখ টাকা থেকে 11 লাখ টাকা পর্যন্ত। আর আপনি যদি এক পেয়ার নিতে চান তাহলে আপনাকে গুনতে হবে 13 লাখ টাকা থেকে 20 লাখ টাকা পর্যন্ত। নেক্সট বন্ধুরা, যে পাখিটির নাম আসছে সেটি হচ্ছে গোফিন কাকাটু। গোফিন কাকাটু এটিও একটি খুব ছোট সাইজের কাকাতুয়া পাখি, কিন্তু এরও দাম অনেক বেশি। তো এই পাখিটির দাম এখন যে মার্কেট প্রাইস চলছে সেটি হচ্ছে 60,000 টাকা থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত আপনাকে এক পিসের জন্য খরচ করতে হবে। আর আপনি যদি পেয়ার নিতে চান তাহলে 1,80,000 টাকা থেকে 3 লাখ টাকা পর্যন্ত আপনাকে খরচ করতে হবে। নেক্সট বন্ধুরা, আমার খুব পছন্দের একটি পাখি দ্য মুলাক্কান কাকাটু। বন্ধুরা, এটা আমার ড্রিম বার্ড। এর একটু আওয়াজটা আপনি শুনে নিন, দেখুন কত সুন্দর কথা বলে। তো এক পিসের জন্য আপনাকে খরচ করতে হবে 1,30,000 টাকা থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত। আর আপনি যদি এক পেয়ার নিতে চান তাহলে আপনাকে এই মুলাক্কান কাকাটার জন্য গুনতে হবে 2,60,000 টাকা থেকে 3,30,000 টাকা পর্যন্ত রিসেন্ট মার্কেট প্রাইস চলছে এখন। নেক্সট বন্ধুরা, যে পাখিটি আসছে মেজর মিচেল কাকাটু। মেজর মিচেল কাকাটু পাখিটি দেখতে খুবই সুন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ
তো এই পাখিটি যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 2,30,000 টাকা থেকে 2,75,000 টাকা পর্যন্ত আপনাকে এক পিসের জন্য খরচ করতে হয়। আর আপনি যদি এক পেয়ার নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 4 লাখ টাকা থেকে 6 লাখ টাকা পর্যন্ত। নেক্সট বন্ধুরা, সব থেকে দামি কাকাতুয়ার মধ্যে আসে রেড টেল ককাতু। তো রেড টেল ককাটুর জন্য এটি মানে বিশ্বে খুব কম পরিমাণে পাওয়া যায়, আর এটি একটি মিউটেশন, মানে এটি আপনি ওয়াইল্ডে পাবেন না। এটি হচ্ছে বিভিন্ন মিউটেশন যেখানে তৈরি করা হয়, সেখানে দুটো পাখি মিলিয়ে এই পাখিটি তৈরি করা হয়। তো এই পাখিটি আপনি যদি এক পিস কিনতে চান তাহলে আপনার পড়বে 8 লাখ টাকা থেকে 10 লাখ টাকা এক পিসের জন্য আপনাকে খরচ করতে হবে। আর বন্ধুরা, আপনি যদি এটি এক পেয়ার নিতে চান তাহলে 18 লাখ টাকা থেকে 20 লাখ টাকা পর্যন্ত আপনাকে খরচ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইকের জন্যই আমরা মোটিভেশন পাই নেক্সট কোনো ভিডিও বানানোর। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট কোন পাখির সম্বন্ধে আপনি ভিডিও চাচ্ছেন তা আপনি আমাকে কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, নেক্সট টপিকটা আমি আপনার পছন্দের মতন পাখি নিয়েই বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এইটুকানি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্দে মাতারাম, জয় হিন্দ বন্ধুরা।